তো এটা হচ্ছে সবচেয়ে ছোট আর সবচেয়ে কম দামের মেলট্যাং ব্র্যান্ডের আর কি। আর এটা প্রাইস কত বললেন? 4000 টাকা। এটা হবে 4000 টাকা। ওয়ারেন্টি কত দিনের থাকবে? আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি এটার সাথেও? বলেন কি, 4000 টাকার মেশিনের সাথেও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। 5500 টাকা রাখবো, মাত্র 5500 টাকা। বলেন কি, MMA 315 রিলায়েন্স ব্র্যান্ডের পেয়ে যাবেন মাত্র 5500 টাকা। 5500 টাকায় পেয়ে যাবেন এটা। আর এটার সাথে কি ওয়ারেন্টি 3 বছরের থাকবে? 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। এটা দিয়ে কিন্তু আপনারা ইলেকট্রিক ওয়েল্ডিং, মিক ওয়েল্ডিং দুটোই করতে পারবেন। এই সিস্টেম এই মেশিনে দেওয়া আছে। সাথে এক কয়েল তার দেওয়া থাকবে ফ্রি। আচ্ছা, এক কয়েল ওয়্যারও পেয়ে যাবেন। এই দেখেন, এটা আবার একটা সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারও দেওয়া আছে। সার্কিট ব্রেকার দেখা যায় অতিরিক্ত কোনো সময় গরম হইলে বা কোনো সমস্যা হলে মেশিনটা মানে বন্ধ হয়ে যাবে। ভোল্টেজ আপ ডাউন করলে মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মেশিনে কোনো ক্ষতি হবে না। আর এখানে যে মিটার আছে, একটা হচ্ছে কারেন্ট মিটার, একটা হচ্ছে আপনার আর ফোর্স মিটার। যখন জ্বালাই করবে তখন একটা, আর একটা যে কারেন্টের যে ভোল্টেজটা আমরা থাকে ওটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইব্রাহিম ভাই, যারা দোকানে আসতে পারবে না তারা কিভাবে নেবে? আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকি, কন্ডিশনের মাধ্যমে পাঠাই থাকি। আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে মাল হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবে আর কি। যারা মিগ মেশিন নিতে চান, ছোট সাইজের মিগ মেশিন, আপনারা এগুলো নিতে পারেন। বিশেষ করে যারা সূক্ষ্ম ঝালাই করেন আর কি, আলমারি, তারপর বিভিন্ন শীট যারা ঝালাই করেন, পাখির খাঁচা ঝালাইয়ের ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক ভালো। এইভাবে আপনারা হাতে ধরে যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন। পিছনে একটা কুলিং ফ্যানও ব্যবহার করা হয়েছে। এগুলো দিয়ে আপনার কিরকম কত নাম্বার রড গালানো যাবে? 10-12 নাম্বার গলবে, এরকম সারা দিন কাজ করতে পারবে। আচ্ছা, মানে 10 মোটা কি 10 না 12? হ্যাঁ, 10 মোটা, 10 এর পরে থেকে 12। আচ্ছা আচ্ছা। 10 নাম্বার রড যদি গালায়, যে ইউজ করবে সারা দিন কাজ করতে হবে। আর্কের ভিতরে, বাংলা ওয়েল্ডিং এর ভিতরে খুবই হেভি এবং পাওয়ারফুল মেশিন। আচ্ছা, এটা দেখেন, দেখতেও যেরকম সুন্দর, কাজের দিক দিয়েও সুন্দর। আচ্ছা, ডাবল ডিআর। আর আপনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন বডির যে ডিজাইন অনেক সুন্দর, ডাবল ডিআর কোম্পানি আর কি। এটার সাথে এক কয়েল আমরা তার দিব ফ্রি। ও, এক কয়েল তারও ফ্রি দিব? আমরা তার ফ্রি দিব। আচ্ছা। এবং এটার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখাবো। এখানে আপনারা আর্ক, গ্যাস, মিক সব ধরনের ওয়েল্ডিং মেশিন পাবেন, সব সাইজের ওয়েল্ডিং মেশিন পাবেন, ছোট, বড়, মিডিয়াম। এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এর পাশাপাশি অন্যান্য মেশিনগুলো তাদের কাছে আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এগুলোর বিস্তারিত জানাবো। আর আমাদের সাথে আছে তাকুয়া এন্টারপ্রাইজের ওনার ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন? আমি ভালো আছি। তো ইব্রাহিম ভাই, আপনার দোকানে কিভাবে আসবে? আমার দোকানে, এটা ঢাকা নবাবপুর শামসুল ইসলাম টাওয়ার, পাইপ মার্কেট। এটা হোল্ডিং নাম্বার 100/103। এটা ঢাকা গুলিস্তানের নাইমে, ওখান থেকে 5 মিনিট হাঁটলেই আমার দোকান। আচ্ছা, আরজু কমপ্লেক্সের পরে ইম্পেরিয়াল সুপার মার্কেটের সাথেই, ইম্পেরিয়াল সুপার মার্কেটের সাথেই পাইপ মার্কেট অবস্থিত। তারপরে যদি আপনাদের আসতে সমস্যা হয়, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর যদি আপনারা সদরঘাট থেকে আসেন, রায়সা বাজার দিক থেকে আসেন, তাহলে একটু হাঁটবেন, হাঁটলেই পেয়ে যাবেন পাইপ মার্কেট। আর এখন আমরা এগুলার বিস্তারিত জেনে নেব, পাশাপাশি প্রাইসটা জেনে নিব। আমরা সবচেয়ে ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি। ইব্রাহিম ভাই, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু? আমাদের কাছে সর্বনিম্ন ওয়েল্ডিং আছে 300 এম্পিয়ার মেলট্যাং ব্র্যান্ডের। আচ্ছা, মেলট্যাং এর 300 এম্পিয়ার, এটাই কি কম দাম? এইটাই সবচেয়ে কম দাম। আচ্ছা, 350। আচ্ছা, প্রাইস আছে 4000 টাকা, মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা। আর এটা দিয়ে কি মোটামুটি হেভি কাজ করা যাবে? এটা বাসা বাড়িতে যেমন যাদের টুকটাক কাজের জন্য লাগে, টাকা দিল বা বাসায় হালকা পাতলা কাজ করলো, তাদের জন্য। আচ্ছা, তাদের জন্য বেস্ট আর কি। আচ্ছা, তো এটা হচ্ছে সবচেয়ে ছোট আর সবচেয়ে কম দামের মেলট্যাং ব্র্যান্ডের আর কি। আর এটা প্রাইস কত বললেন? 4000 টাকা। এটা হবে 4000 টাকা। ওয়ারেন্টি কত দিনের থাকবে? আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি এটার সাথেও? বলেন কি, 4000 টাকার মেশিনের সাথেও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এরপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখা দিছি, যেমন ছোটর ভিতরে যাদের একটু বেস্ট কোয়ালিটি দরকার। আচ্ছা আচ্ছা, ছোটর মধ্যে ভালো আর কি, ছোটর মধ্যে ভালো কোয়ালিটি। এটা স্মার্ট টেক ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, খুবই এটি ভালো। এটা জার্মান টেকনোলজি ব্যবহার করা হয়েছে আর কি। আর এখানে আর এগুলোর সাথে তো আপনি কেবল দিয়ে দিবেন? হ্যাঁ, এটার সাথে কেবল, আর্থিং হোল্ডার এবং হ্যান্ড স্ক্রিন যা যা দরকার এই ওয়েল্ডিং করার জন্য সবই থাকবে। এটার সাথেও থাকবে, এটার সাথেও থাকবে। তো দর্শক, আপনারা কেবল কিন্তু পেয়ে যাবেন, মানে মেশিনের সাথে যা যা দরকার হয় সবই এই প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার স্মার্ট টেকের একটি ওয়েল্ডিং মেশিন। আচ্ছা, তো এটার প্রাইস কত? এটার প্রাইস রাখবো 4500 টাকা। 4500 টাকা। ভালো মানের, যারা একটু ছোটর মধ্যে ভালো নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন।
আর এটার সাথেও ওয়ারেন্টি থাকবে 3 বছর। জি আচ্ছা, এটার সাথেও কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন, এইভাবে আপনার হাতে ধরে যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন। পিছনে একটা কুলিং ফ্যানও ব্যবহার করা হয়েছে। আর এর পরে যেটা আছে এটাও মেলটেং ব্র্যান্ডের, একটু বড় সাইজ। আচ্ছা, এটা কত কত মানে কি সাইজ? এটা চার্জ আছে 135 এম্পিয়ার। এটা অরিজিনালি 135 আছে, যেমন ছোটটার ভিতরে 350 লেখা, অরিজিনালি এত নাই, ওটা কম আছে কিন্তু লেখা বেশি। আচ্ছা, এটা অরিজিনালি যা আছে তাই লেখা আছে, এখানে আর কোনো চুরি নাই, মানে যা আছে এখানে কিন্তু মিটারও দেওয়া আছে, ভলিউম দেওয়া আছে। তারপরে দেখাচ্ছি মেলটেং ব্র্যান্ডের একটা খুবই পরিচিত মানে আইটেম, এটা অনেকেই ভিডিও করছে এবং তো অনেকেই, এটা আমাদের যেটা নতুন আপডেট আসছে, এটা মেলটেং ব্র্যান্ডের 400 এম্পিয়ার এমএমএ 400 এম্পিয়ার ডাবল ডিসপ্লে আছে। আর এই মালটা খুবই ভালো, আমরা যে কম প্রাইসের ভিতরে এই মালটা যত পরিমাণ সেল দিছি আমরি ওইরকম কোনো কমপ্লেইন আমরা পাই নাই। আচ্ছা, মানে ওরকম অভিযোগ পাননি আর কি, কোনো অভিযোগ পাই না, সার্ভিস ভালো আর কি। দেখেন, এটা আবার একটা সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারও দেওয়া আছে। সার্কিট ব্রেকার দেখা যায় অতিরিক্ত কোনো সময় গরম হইলে বা কোনো সমস্যা হলে মেশিনটা মানে বন্ধ হয়ে যাবে, ভোল্টেজ আপ ডাউন করলে মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মেশিনে কোনো ক্ষতি হবে না। আর এখানে যে মিটার আছে, একটা হচ্ছে কারেন্ট মিটার, একটা হচ্ছে আপনার আর ফোর্স মিটার, যখন জ্বালাই করবে তখন একটা, আর একটা যে কারেন্টের যে ভোল্টেজটা আমরা থাকে ওটা কন্ট্রোল করার জন্য। আচ্ছা, ওগুলো কন্ট্রোল করার জন্য দুইটা মিটার আছে, 3টা ভলিউম আছে, আর যত কেবল আছে সব পেয়ে যাবেন আর কি। আচ্ছা, এটা প্রাইস কত? এটা প্রাইস রাখছি মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, এমএমএ 400। আচ্ছা, এটা হচ্ছে মেলটেং ব্র্যান্ডের একটা পপুলার ব্র্যান্ড আর কি। আর ওয়ারেন্টি কি 3 বছর? 3 বছরের সার্ভিস। আচ্ছা, 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর এটা হচ্ছে ইলেকট্রিক, যেগুলো দেখাচ্ছি সবই ইলেকট্রিক ওয়েল্ডিং, যেগুলো সবগুলো ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা, এগুলো সবই ইলেকট্রিক। দেখাইতেছি গ্যাসের ওয়েল্ডিং যেগুলো আছে ওগুলো আমি পরে আচ্ছা আচ্ছা, পরে আমরা দেখবো। আচ্ছা, এখানে যেটা আছে আজকের যে মালটা এখন দেখছেন যেটা, এটা রিল্যান্ড ব্র্যান্ডের। আচ্ছা, রিল্যান্ড ব্র্যান্ডের 315 এম্পিয়ার। আচ্ছা, আজকে এটার উপর একটা দারুণ অফার দিয়ে দিব। আচ্ছা, এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আজকে অনেকটা ছাড় পাবেন এই প্রোডাক্টের উপরে। এটার প্রাইস ছিল 7500 টাকা, আচ্ছা, আজকের জন্য প্রাইস 5500 টাকা রাখবো, মাত্র 5500 টাকা। বলেন কি, এমএমএ 315 রিল্যান্ড ব্র্যান্ডের পেয়ে যাবেন মাত্র 5500 টাকা, 5500 টাকায় পেয়ে যাবেন এটা। আর এটার সাথে কি ওয়ারেন্টি 3 বছরের থাকবে? 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে, কেবল থাকবে, আর্থিং হোল্ডার থাকবে, সবকিছু থাকবে। আচ্ছা, যা যা দরকার সবই থাকবে আর কি এটার মধ্যে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? এরপরে দেখাচ্ছি হেভি কোয়ালিটির মাল, এটা অনেক হেভি একটা মাল, আপনার স্মার্টটেক ব্র্যান্ডের, খুব হেভি, যাদের কাজ দরকার তাদের জন্য এটা। দেখেন, এটা মানে এটাও জার্মান টেকনোলজি। আচ্ছা, আপনার এটার ভিতরে যে পার্টস পাতিগুলো, এটা জার্মানির যে ফিশিংগুলো আছে ওইটার সেম কোয়ালিটি করে করা। আচ্ছা, এটা হচ্ছে স্মার্টটেকের একটা প্রোডাক্ট, 250 এম্পিয়ার। আচ্ছা, 250 মিটার দেওয়া আছে। আচ্ছা, তো এটার প্রাইস কত রাখছেন? এটার প্রাইস রাখছি 7500 টাকা। এটা হবে 7500 টাকা। জি। আচ্ছা, এটার সাথে তো ওয়ারেন্টি 3 বছর। এটার সাথে 3 বছরের সার্ভিস। আচ্ছা, এর পরে কোনটা দেখাবেন আমাদের? এটাও স্মার্টটেকের, এটা আরো হেভি, এটাও আরো হেভি হবে, আপনার 300 এম্পিয়ার। 300 এম্পিয়ার, এটা 300 এম্পিয়ার। আচ্ছা, 300 এম্পিয়ার ক্যাপাসিটি বেশি, এটার মানে জ্বালাই ক্ষমতা অনেক বেশি। আচ্ছা, এটাও জার্মান টেকনোলজি করা, আর মানে ভিতরে পার্টস গুলো অনেক হেভি, যাদের মানে টানা কাজ করার দরকার তারা এটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস রাখছি আমরা 8500 টাকা। 8500 টাকা, 8500 টাকার মধ্যে বাজারে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট একটা। আচ্ছা, এগুলোর সাথে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রোডাক্টের সাথে 3 বছর। আর এগুলা দিয়ে আপনার কি রকম কত নাম্বার রড গালানো যাবে? 10-12 নাম্বার গলবে, একদম সারা দিন কাজ করতে পারবে। আচ্ছা, মানে 10 মোটা কি 10 না 12? হ্যাঁ, 10 মোটা, 10 এর পরে থেকে 12। আচ্ছা আচ্ছা, 10 নাম্বার রড যদি গালায়, যে ইউজ করবে সারা দিন কাজ করতে হবে, কোনো সমস্যা হবে না। 12 নাম্বার হচ্ছে চিকন। আচ্ছা, 10 নাম্বার মোটা, আচ্ছা, মানে সর্বোচ্চ 10 নাম্বার কাজ করতে পারবে আর কি এটা দিয়ে। আচ্ছা, ঠিক আছে। তারপরে দেখাইতেছি আমার কাছে সবচেয়ে সুন্দর একটি প্রোডাক্ট, আপনাকে আমি দেখাই। এই প্রোডাক্টটা হচ্ছে খুবই হেভি, আর্কের ভিতরে, বাংলা ওয়েল্ডিং এর ভিতরে খুবই হেভি এবং পাওয়ারফুল মেশিন। আচ্ছা, এটা দেখেন, দেখতেও যেরকম সুন্দর, কাজের দিক দিয়েও সুন্দর। আচ্ছা, ডাবল ডিআর। আর আপনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন বডির যে ডিজাইন অনেক সুন্দর, ডাবল ডিআর কোম্পানি আর কি। আচ্ছা, এটা কত এমএমএ? এটা এমএমএ 300। আচ্ছা, তো এটা প্রাইস কত? এটার প্রাইস 9000 টাকা। এটা হবে 9000 টাকা। কত নাম্বার রড গালাতে পারবে? এটা দিও 10-12 নাম্বার রড। আচ্ছা, রড গালানো যাবে আর কি। এটার সাথে 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। যে বড় বডি যেগুলো দরকার তাদের জন্য এটা বড় বডি, মানে ইলেকট্রিক ওয়েল্ডিং এর মধ্যে বড় বডি যারা চান আর কি,
mm এ 315। এটার ভিতরে বড় বডি, অনেক বডি আছে যেমন ছোট, এটার বডিটা অনেক বড়। আচ্ছা, এটা হচ্ছে বড় বডি। যদি নেয় কোনো ভাই নিতে চায়, পছন্দ, অনেকের পছন্দ তো বড় বডি, সেজন্য আমরা বড় রাখি, ছোট রাখি, সব আচ্ছা আচ্ছা। ধরনের তো এটা প্রাইস কত? এটার প্রাইস রাখবো 6500 টাকা, মাত্র 6500 টাকা। দিচ্ছি বড় বডি মাল। আচ্ছা আচ্ছা, আজকে মানে অফার চলতেছে। আচ্ছা আচ্ছা, রিলায়েন্টের বড় বডি পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। আর এগুলো দিয়ে আপনার 10-12 গালানো যাবে? 10-12 করবে। আচ্ছা, 10-12 রড গালাতে পারবেন আর কি। এটা সার্কিট ব্রেকার আছে। ও, এটা হলো সার্কিট ব্রেকার, ডাবল সার্কিট ব্রেকার আছে, খুব মানে ভালো একটা প্রোডাক্ট। আর এটারও আজকে ডিসকাউন্ট চলতেছে, কারণ এটা আগে প্রাইস ছিল 8500 টাকা, সেখান থেকে আজকে দিচ্ছি আপনার মাত্র 6500 টাকায়। তো ইব্রাহিম ভাই, এগুলো কি মেশিন? এগুলো হচ্ছে মিগ মেশিন আছে, তারপর আর্গন গ্যাস মেশিন যেটাকে বলা হয় সেগুলো আছে। আচ্ছা, তো আমরা মিগগুলাই দেখি, এত ছোট মিগ। হ্যাঁ, ছোট দিতে যেমন এখন সারা দেশে আপনার যেমন নো সিমেন্ট গুলা, তারপর অটো গুলা হয়, এগুলার কিন্তু মূলত পাতলা পাইপ বা পাতলা সিট দিয়ে তারা তৈরি করা হয়। আচ্ছা আচ্ছা। এখন দেখা যায় নষ্ট হয়ে যায় বা ছুইটা যায়, জ্বালাই ছুটে গেলে আমরা ওই যে সাধারণত যে মেশিন গুলো থাকে ওগুলো জ্বালাই করতে গেলে আপনার কাইটা যায়, ছিদ্র হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ছোট ছোট জ্বালাই করতে মিগ মেশিন ভালো আর কি। হ্যাঁ, এগুলা দিয়ে পাতলা সিট, যারা স্টিলের আলমারি কাজ করেন তাদের জন্য এটা পারফেক্ট আছে একদম। আচ্ছা আচ্ছা, মানে জ্বালাই দিতে পারবেন, কোনো ছিদ্র হবে না। আচ্ছা, বিশেষ করে সিট জ্বালাই করার ক্ষেত্রে এগুলো ভালো। আচ্ছা আচ্ছা, তো এটা আমাদের একটু খুলে দেখাবেন। দেখাচ্ছি, এটা দেখেন, এটার ভিতরে এখানে আমাদের 1 কেজির কয়েল ইউজ করা যাবে। আচ্ছা, 1 কেজির তার এখানে থাকবে আর কি। আমাদের তারগুলো তো আপনার কাছে আছে? হ্যাঁ, তারগুলো আমার কাছে আছে, 650 টাকা করে পড়বে। আচ্ছা, তারগুলো আপনার কাছ থেকে নিতে পারবে। তারগুলো আমার কাছে আছে। আচ্ছা, এটা সাইজটা কত? এটা 200 এম্পিয়ার। এটা হবে 200 এম্পিয়ার। এটা হচ্ছে মেলট্যাং ব্র্যান্ডের। মেলট্যাং হবে বা স্মার্ট টেক হবে, দুই কোম্পানি আছে এটা। আচ্ছা, 200 এম্পিয়ারটা রেট পড়বে 13000 টাকা। এটা হবে 13000 টাকা। আর ওয়ারেন্টি কত দিনের? 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই পাশে যেটা আছে, এটা আছে মেলট্যাং ব্র্যান্ডের 250 এম্পিয়ার। আচ্ছা, এটা হবে 250 এম্পিয়ার। জি, 250 এম্পিয়ার। এটারও আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে এবং খুব ভালো কোয়ালিটির। এটার সাথে এক কয়েল আমরা তার দিব ফ্রি। ও, এক কয়েল তারও ফ্রি দিব? আমরা তার ফ্রি দিব। আচ্ছা, এবং এটার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটার প্রাইস রাখছি আমরা মাত্র 15000 টাকা। এটা হবে 15000 টাকা। তো যারা মিগ মেশিন নিতে চান, ছোট সাইজের মিগ মেশিন, আপনারা এগুলো নিতে পারেন। বিশেষ করে যারা সূক্ষ্ম ঝালাই করেন আর কি, আলমারি, তারপর বিভিন্ন শীট যারা ঝালাই করেন, পাখির খাঁচা ঝালাইয়ের ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক ভালো। আচ্ছা, এগুলো নিয়ে আপনারা ঝালাই করতে পারেন। এটার ভিতরে দুইটা ফাংশন দেওয়া আছে, আপনার মিগও ওয়েল্ডিং করতে পারবো এবং নরমালি ওয়েল্ডিংও করতে পারবো। মানে ইলেকট্রিক ওয়েল্ডিংও করা যাবে? ইলেকট্রিকও করতে পারবো এবং মিগও করতে পারবো। আচ্ছা, এটা দিয়ে কিন্তু আপনারা ইলেকট্রিক ওয়েল্ডিং, মিগ ওয়েল্ডিং দুটোই করতে পারবেন। এই সিস্টেম এই মেশিনে দেওয়া আছে। সাথে এক কয়েল তার দেওয়া থাকবে ফ্রি। আচ্ছা, এক কয়েল ওয়্যারও পেয়ে যাবেন। 1 কেজির ওয়্যার থাকবে। 1 কেজি ওয়্যারটা। আর যদি বাইরে কেউ এক্সট্রা নিতে চায়, আমাদের কাছে পর্যাপ্ত ওয়্যার আছে, যখন লাগবে আমরা পাঠিয়ে দেব সারা বাংলাদেশে। আর এখন দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে গিয়া আর্গন গ্যাস ওয়েল্ডিং যেটাকে বলা হয়। আচ্ছা, আর্গন গ্যাস, এটা দেখি ইলেকট্রিক গ্যাস দুটোই করা যায়। এটা আর্গন গ্যাস হবে, ইলেকট্রিকও হবে, দুই পদের হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কানেকশনগুলো দেওয়া আছে। আর পিছনের সাইডে যদি আমরা একটু দেখি, পিছনের সাইড, এখানে হবে গ্যাসের লাইন। জি, এটা গ্যাসের লাইন যাবে। এটা গ্যাসের লাইন আর এটা হচ্ছে কারেন্টের লাইন। আচ্ছা, আর পিছনে কিন্তু একটা কুলিং ফ্যান দেওয়া আছে মেশিন ঠান্ডা রাখার জন্য। আচ্ছা, তো যারা গ্যাস ওয়েল্ডিং নিতে চান এটা নিতে পারেন। এটা প্রাইস কত? এটার প্রাইস মাত্র 13500 টাকা। 13500 টাকা। এগুলো তো আপনার কাছে বড় সাইজও আছে? হ্যাঁ, বড় সাইজও আছে। আচ্ছা, বড় ছোট সব ধরনের সাইজ নিতে পারবেন। আর ওয়ারেন্টি কত দিনের? এটারও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো ইব্রাহিম ভাই, যারা দোকানে আসতে পারবে না তারা কিভাবে নিবে? আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকি, কন্ডিশনের মাধ্যমে পাঠাই থাকি। আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে মাল হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবে আর কি। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা উনি মাল হাতে পাওয়ার পরে দিতে হবে। আচ্ছা, তো যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল আছে, ওই নাম্বারগুলোতে আপনারা কল দিবেন। ভিডিও কলে দেখা প্রোডাক্ট ভালো মতো আমরা ওয়েল্ডিং করে দেখাই দিব, দেখা ভালো মতো বুঝে তারপর আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো আপনারা ভিডিও কলে কল দিয়ে সরাসরি দেখে কিন্তু নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখালাম। তো যারা এগুলো নিতে চান চলে আসবেন তাকওয়া এন্টারপ্রাইজে। এটা হচ্ছে পাইপ মার্কেটে অবস্থিত, হাজী শামসুল ইসলাম মার্কেট, নবাবপুর। আর তারপর যদি আপনাদের চিনতে সমস্যা হয়, ভিডিওতে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।